মেট্রো রেল চালুর পর শুধু অফিস টাইমে নয়, সারাদিনই যানজট এড়িয়ে বিভিন্ন প্রয়োজনে যাতায়াতের জন্য মেট্রো রেলকে বেছে নিচ্ছেন রাজধানীবাসী। যে কারণে খুব অল্প দিনই যাতায়াতের অপরিহার্য ও নিরাপদ বাহন হয়ে উঠেছে মেট্রো রেল। তবে সপ্তাহে 7 দিনই ভোর থেকে মধ্যরাত পর্যন্ত মেট্রো রেল চলাচল করার কথা থাকলেও উদ্বোধনের প্রায় 1 বছর পর গেল জানুয়ারিতে সকাল থেকে রাত পর্যন্ত চলা শুরু হয়। শুক্রবার বন্ধই থাকছে মেট্রো রেল চলাচল। এতে ভোগান্তি পোহাচ্ছেন নিয়মিত মেট্রো যাত্রীরা। বর্তমানে উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে ঢাকা মেট্রো রেল। সকাল 7টা থেকে রাত 8টা 40 মিনিট পর্যন্ত 16টি স্টেশনে থেমে মেট্রো রেলে ওঠানামা করতে পারছেন মেট্রো যাত্রীরা। অল্প সময়ে যাতায়াত করতে পেরে স্বস্তি বোধ করলেও সময় না বাড়ায় ফেরার যাত্রায় স্বস্তি পাচ্ছেন না মেট্রো যাত্রীরা। যাত্রীদের দাবি মেট্রো রেল চলাচলের সময় বাড়ানো হোক। ঢাকা মেট্রো রেল চালু হয়েছে 2022 সালের 28 ডিসেম্বর। এরপর 2023 সালে পবিত্র রমজান চলাকালীন সময় দুপুর পর্যন্ত মেট্রো ট্রেন চলাচল করে। তবে এবার মেট্রো রেল 14 ঘন্টার বেশি সময় মানে রাত 8টা 40 মিনিট পর্যন্ত চলাচল করায় ইফতারের সময় মেট্রো রেল চলাকালীন সময় ইফতার কিভাবে হবে? পবিত্র রমজান মাসের জন্য ঢাকার মেট্রো রেলের নতুন সময়সূচি নির্ধারণ করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। রোজার প্রথম 15 দিন মানে 1 থেকে 15 রোজা পর্যন্ত মেট্রো চলাচলের সময়ের কোনো হেরফের হবে না। তবে শেষ 15 দিন অর্থাৎ 16 রমজান থেকে ট্রেন চলাচলের সময় উভয় দিকে 1 ঘন্টা করে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেল কর্তৃপক্ষ বলছে, রমজানের শেষ 15 দিন মতিঝিল থেকে সবশেষ ট্রেন 9টা 40 মিনিটে এবং উত্তরা থেকে সবশেষ ট্রেন 9টায় ছাড়বে। বাড়তি সময়ে 12 মিনিট পর পর 10টি বার ট্রেন চলবে। এখন দিনে 184 বার ট্রেন চলাচল করছে। তখন মানি 16 রমজান থেকে ট্রেন চলবে 194 বার। এটা শুধু ঈদ পর্যন্ত। তবে ঈদের পর আগের সময়সূচিতে ফিরে আসবে কিনা তা স্পষ্ট জানায়নি মেট্রো রেল কর্তৃপক্ষ। দর্শক, শুরু হচ্ছে রমজান মাস। ইফতারের সময় অনেকে রাস্তায় থাকবেন। মেট্রো রেলে খাদ্যদ্রব্য পরিবহনের অনুমতি না থাকায় ইফতারের সময় মেট্রো রেলে থাকলে উপায় কি হবে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যাত্রীদের মধ্যে। অবশ্য এর উত্তর জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ বলছে, আসন্ন রমজানে মেট্রো রেলের ভেতরে ইফতারের সময় হলে শুধু পানি দিয়ে ইফতার করার অনুমতি দিয়েছে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। পানির পরিমাণের ক্ষেত্রেও শর্ত জুড়ে দিয়েছে কর্তৃপক্ষ। এক্ষেত্রে যাত্রীরা শুধু 250 মিলিলিটার পানি বহন করতে পারবেন স্টেশনে। ইফতারের সময় অনেক রোজাদার মেট্রো রেলে চলাচল করবেন। এ সময় কর্তৃপক্ষ সতর্ক করে জানিয়েছে, কোনো অবস্থাতেই প্ল্যাটফর্ম, কনকোর্স ও মেট্রো ট্রেনের অভ্যন্তরে কোনো খাবার গ্রহণ করা যাবে না। ইফতারের সময় তারা যেন রোজা ভাঙতে পারেন সেজন্য শুধু মেট্রো ট্রেন ও স্টেশনে পেইড এরিয়াতে ইফতারের আগে এবং পরে 250 মিলিলিটার পানি বহন করতে পারবেন। তবে যাত্রীদের কাছে মেট্রো রেল কর্তৃপক্ষ অনুরোধ করে বলছে, যাত্রীরা যেন পানির বোতলটি স্টেশনে ডাস্টবিনে ফেলেন বা সঙ্গে নিয়ে যান। এছাড়া পানি পান করার সময় যেন সতর্ক থাকেন, পানি নিচে পড়ে ট্রেনের ফ্লোর পিচ্ছিল বা নষ্ট না হয়। মেট্রো রেল স্টেশনের টিকিট ক্রয়ের দুই পাশে দেয়ালের সাথে ঘেঁষানো ডাস্টবিন রাখা আছে, সেখানে আপনি পানির বোতল রাখতে পারবেন। এছাড়া পেইড এরিয়া মানে টিকিট পাঞ্চ করে যে এরিয়াতে ঢুকবেন সেখানে নির্দিষ্ট দুই পাশে ডাস্টবিন পাবেন, সেখানেও আপনি চাইলে পানির বোতলটি রাখতে পারবেন। এছাড়া প্রতিটি মেট্রো স্টেশনের 2 প্ল্যাটফর্মে নির্দিষ্ট জায়গায় বিন রাখা আছে, সেখানেও আপনি রাখতে পারবেন। এক কথায় যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না।
ইফতারের সময়সূচি প্রতিটি মেট্রো ট্রেনের কোচের অভ্যন্তরে গ্যাংওয়ে জোর, যেটি দিয়ে এক কোচ থেকে আরেক কোচে যাওয়া যায়, সেটির পাশে লাগানো থাকবে। এছাড়া ট্রেনের কোচের ভেতরে এলসিডি সেলুন ডিসপ্লে, এলএসডি এবং প্রতিটি মেট্রো স্টেশনের কনকোর্স লেভেলের লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এলসিডি স্ক্রিনসমূহ ইফতারের সময়সূচি প্রদর্শিত থাকবে। মেট্রো রেল চলাকালীন সময় ইফতারের সময় হলে তখন কি ট্রেন চলবে বা বিরতি দিবে? দর্শক, এমন প্রশ্ন কিন্তু থেকেই যায়। তবে মেট্রো রেলের সূত্রে এই প্রশ্নের উত্তর খুঁজে জানা গেছে, ইফতারের সময় ট্রেন কোথাও বা কোনো স্টেশনে থামবে না। ট্রেন তার সময়সূচি অনুযায়ী চলবে, আর ট্রেন কোথাও বিরতি দিবে না বলেই রোজাদারকে সঙ্গে পানির বোতল রাখতে বলেছে কর্তৃপক্ষ। দর্শক, রোজাদার মেট্রো যাত্রীদের প্রতি অনুরোধ, মেট্রো রেলে ইফতারের পর যার যার পানির বোতল ট্রেনের ভেতরে কোনো অবস্থাতেই না রেখে নিজের বোতল নিচে নিয়ে বের হয়ে বিনে রাখুন। মেট্রো ট্রেনের কোচের ভেতরে অপরিষ্কার এবং পানি না ফেলি। মেট্রো রেল কর্তৃপক্ষ তার বিশেষ ঘোষণায় আরও বলেছে, পেইড এরিয়াতে অবস্থানের সর্বোচ্চ সময়সীমা 60 মিনিট থেকে শুধু পবিত্র রমজান মাসের জন্য 75 মিনিট উন্নীত করা হয়েছে। তার মানে পুরো রমজান মাস 1 ঘন্টা 15 মিনিট পেইড এরিয়াতে অবস্থান করা যাবে। নির্ধারিত সময়সীমা অতিক্রম করলে অতিরিক্ত ভাড়া আদায় অফিসে 100 টাকা জরিমানা পরিশোধ করতে হবে। আসন্ন ঈদুল ফিতরের দিন মেট্রো রেল চলাচল করবে না বলেও জানিয়েছে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড DMTCL। পবিত্র রমজানেও আগের মতো শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকছে মেট্রো রেলে। বর্তমানে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয় এবং মতিঝিল এই 16টি স্টেশনে থেমে মেট্রো রেল চলাচল করছে। 2012 সালে উত্তরা থেকে মিরপুর এবং ফার্মগেট হয়ে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল নির্মাণের প্রকল্প নেওয়া হয়। এটি মেট্রো রেল লাইন 6 নামে পরিচিত। প্রথম পর্যায়ে 2022 সালের 28 ডিসেম্বর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল চালু করা হয়। গেল বছরের 4 নভেম্বর চালু করা হয় আগারগাঁও থেকে মতিঝিল অংশ। শুরুতে মতিঝিল পর্যন্ত এই মেট্রো রেল নির্মাণের পরিকল্পনা থাকলেও পরে তা কমলাপুর পর্যন্ত সম্প্রসারিত করা হয়। 2025 সালের মধ্যে মতিঝিল থেকে কমলাপুর অংশ নির্মাণের মাধ্যমে মেট্রো রেলের এই প্রকল্পটি শেষ হবার কথা রয়েছে। মেট্রো রেল থেকে প্ল্যাটফর্মে আগে নামতে দিন এবং ট্রেনে পরে উঠুন। অগ্রাধিকার ভিত্তিক আসনে যথাযথ ব্যক্তিকে বসতে দিন। দ্রুত সময়ে ট্রেনে ভ্রমণ করতে MRT বা র্যাপিড বাস ব্যবহার করুন। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।